নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানাতে চলেছি মশলা চিকেন। তার জন্য চিকেনগুলোকে প্রথমেই গরম জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর ওই মাংসের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে 20 মিনিট রেখে দিতে হবে। এবার কড়াইয়ে তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে নিতে হবে। গোটা গরম মশলাগুলো একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন কুচি দিয়ে ভালো করে রসুনগুলোকে ভেজে নিতে হবে। রসুনগুলো ভাজা হয়ে গেছে, খয়েরি খয়েরি হয়ে এসছে। এরপর আমরা পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচোগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। যেহেতু ম্যারিনেট করার সময় আমরা 2 চামচ মতো নুন দিয়েছি, তাই এখানে হাফ চামচ মতো নুন দেব। নুন দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে লাল লাল হয়ে এসছে। এবার 2 চামচ মতো আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। ম্যারিনেট করার সময় হলুদ গুঁড়ো যেহেতু দিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আবারও ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু আমরা খুব বেশি তেল ব্যবহার করিনি, তাই জন্য অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেব 3 চামচ মতো টমেটো সস। আবার মশলাটাকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেব। এবার মাংসের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটুখানি দমে রেখে রেখে আমাদের মাংসটাকে কষাতে হবে। তাহলে মাংসটা নরম হয়ে যাবে এবং মাংসটা মশলার সঙ্গে ভালো করে মিশবে। অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মাংসটাকে একটুক্ষণ বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেবো একটু সয়া সস। ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেলে আমরা এবার মাংসটাকে ঢাকা দিয়ে দেব। মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে একটুখানি গরম মশলা এবং গোটা কাঁচা লঙ্কা এবং কিছুটা ধনেপাতা দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা, ধনেপাতা এবং গরম মশলাটাকে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে আমরা একটুখানি 1 থেকে 2 মিনিট চাপা দিয়ে রেখে দেব। রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হবে এবং বড় বাচ্চা সবাই কিন্তু এটা খেতে পারবে। শীতকালে যে কোনো ভাত বা রুটি সবের সঙ্গেই কিন্তু এটা খুব ভালো খাবার। 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার পর আমাদের তৈরি হয়ে গেছে মশলা চিকেন। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।